ইন্টারলক বা আমরা সিলিন্ডার বেড যেটাকে বলে থাকি, এই সিলিন্ডার বেডের আমাদের জ্যাকের নতুন মডেল সেটা হচ্ছে K60 প্লাস, অর্থাৎ আইওটি ডিভাইস সিস্টেম এবং স্ক্রিন মনিটর। হ্যাঁ, এই যে স্ক্রিন মনিটর। তো এই মেশিনটার ভিতরে সবচেয়ে লেটেস্ট অ্যাডভান্টেজ হচ্ছে কি, যেমন সামনে গণবিত সেলাই এবং পিছনে গণবিত সেলাই আছে। অর্থাৎ এই যে গণবিত সেলাই যদি থাকে তাহলে আপনার স্টিচটা আর খুলে দেওয়ার সম্ভাবনা থাকে না। এই অ্যাডভান্টেজ টেকনোলজিটা আমরা নিয়ে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে যে গণবিত সেলাইয়ের জন্য সামনে পিছনে গণবিত সেলাই করা যায়, অর্থাৎ সেফটি স্টিচ করা যায়। এটা হচ্ছে জ্যাকের নতুন টেকনোলজি এবং আপডেট মেশিন। সেটা হচ্ছে K60 প্লাস, অর্থাৎ প্লাস মানে আইওটি ডিভাইস, আর মডেল নাম্বার হচ্ছে K60। দিস মেশিন লেটেস্ট মেশিন আইওটি ডিভাইস। এই যে মেশিনের ডেসক্রিপশনটা এখানে আছে, দেওয়া আছে। তো এই মেশিনটা আশা করি মার্কেটের ভিতরে সবচেয়ে ভালো এবং জনপ্রিয় হবে, কারণ আগের মেশিনগুলোতে আমাদের ফার্স্টে এবং লাস্টে গণশিলাই আসছিল না, জ্যাম স্টিচ ছিল না। বর্তমানে এটা জ্যাম স্টিচ আছে। সো এটা সবার জন্যই ভালো হবে আশা করতেছি। এবং টাচ স্ক্রিন মনিটর এবং লেটেস্ট এবং আপডেট মেশিন। সো ধন্যবাদ সবাইকে।